This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only. দিয়েছে তারপর দ্বিতীয়বার বাচ্চা দেওয়ার মুখে আর কি তিন ধাপে 100 পিস নিয়ে যাবো। মানে আপনি প্রথম 30টা নিয়ে যেতে চাইছেন, তারপরে 30টা বা তারপরে 40টা। ব্ল্যাক বেঙ্গল একটি জনপ্রিয় ব্রিড যা পশ্চিমবঙ্গের। বর্তমানে এই ব্ল্যাক বেঙ্গল কমার্শিয়ালি করা হচ্ছে। কমার্শিয়ালি কেমনভাবে করা হচ্ছে বা এর কি লাভ রয়েছে, কতটা লাভ রয়েছে, এই নিয়ে আমরা ইতিমধ্যে অনেকগুলো ভিডিও এই চ্যানেলে আপলোড করেছি। ব্ল্যাক বেঙ্গলের লাভ লস এই ধরনের নানা ভিডিও রয়েছে। আজকের ভিডিওতে অন্য কিছু রয়েছে যা ব্ল্যাক বেঙ্গলের যারা খামার করছেন বা করবেন তাদের কাছে নতুন তথ্য এই ভিডিওতে রয়েছে। তো চলুন আর বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করি। আর অবশ্যই যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন, কারণ প্রতিনিয়ত আপডেট আপনার কাছে পৌঁছে যাবে। দাদা, প্রথমত আপনার পরিচয় যদি একটু দর্শকদের দেন। আমার নাম হচ্ছে বি মুর্মু, ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুর থেকে আমি এসেছি। আপনি কি ব্ল্যাক বেঙ্গল কমার্শিয়ালি করতে চাইছেন? হ্যাঁ, কমার্শিয়ালি আমি করতে চাইছি। কত পিস নিয়ে স্টার্ট করতে চাইছেন? 26 পিস নিয়ে। কি ধরনের ছাগল নিতে চাইছেন বা কেমন নেয়ার পরিকল্পনা আছে? আমার নেওয়ার পরিকল্পনা আছে, অন্তত বছরখানেক হয়েছে এইরকম ছাগল নিয়ে শুরু করতে চাইছি। মানে কত এজের বা কতগুলো ছাগলের সঙ্গে, মানে মা ছাগলের সঙ্গে পাঠা রাখার ইচ্ছা রয়েছে? হ্যাঁ, আমার ইচ্ছা আছে অন্তত প্রতি 10টি মা ছাগলের সাথে একটা পাঠা, এই অনুপাতে রাখার পরিকল্পনা আছে আমার। কোন এজের ছাগল নিচ্ছেন? 1 বছরের। আপনার যে ছাগলগুলো নিচ্ছেন সেই ছাগলগুলোর এজ কীরকম? একবার বাচ্চা দিয়েছে, তারপর দ্বিতীয়বার বাচ্চা দেওয়ার মুখে আর কি ওইরকম প্রেগনেন্ট আছে। হ্যাঁ, আপনি কিছুক্ষণ আগে বলছিলেন যে আমি ছাগল যে পরিকল্পনা মাফিক আমি ফার্মটা করতে চাই, 100-র রিকোয়ারমেন্ট বা 100 নিয়ে আমি শুরু করতে চাই, কিন্তু এই স্টেপে আমি কিছু কম বা 3টে স্টেপে শুরু করতে চাইছেন, 30টা 35টা বা 40টা এরকম করে ধাপে ধাপে শুরু করছেন। এই পরিকল্পনা একটু দর্শকদের যদি শেয়ার করেন, যারা নতুন খামারি রয়েছে তাদের বুঝতে সুবিধা হবে, বা আপনিও নতুন, আপনার যে পরিকল্পনা দিয়েছে সেই পরিকল্পনা একটু যদি শেয়ার করেন। যেটা হচ্ছে প্রথমে যে 30 পিস নিয়ে যাব ছাগল, আমাদের ওখানের ঝাড়গ্রাম এলাকার ওয়েদারের সঙ্গে শ্যুট করিয়ে আবার পুনরায় আর মাসখানেক বাদে নিয়ে যাব। এইরকম ধাপে ধাপে 3 ধাপে 100 পিস নিয়ে যাব। মানে আপনি প্রথম 30টা নিয়ে যেতে চাইছেন, তারপরে 30টা বা তারপরে 40টা। প্রথম 30টাকে আপনি 1 মাসের মধ্যে সেটাকে যে চিকিৎসা রয়েছে, আপনার যে ওয়েদার ঝাড়গ্রামের, আমার এখানে আপনি দাঁড়িয়ে রয়েছেন, এটা নদিয়া জেলা, নদিয়ার ওয়েদারের সঙ্গে ওই ওয়েদারের কতটা খাপ খাইয়ে নিতে পারে এই ব্ল্যাক বেঙ্গল, এটা ব্যাপার রয়েছে। সেই জন্য কি এই এক মাস করে ডিফারেন্স রয়েছে? হ্যাঁ, ওই জন্যই হচ্ছে 1 মাস ডিফারেন্স করে আমি নিয়ে যেতে চাইছি, যাতে ওয়েদারে শ্যুট করিয়ে তারপরে পরের ধাপে ধাপে নিয়ে যাবে বাকিগুলো। ট্রিটমেন্ট সম্পর্কে আপনার কতটা আইডিয়া আছে যদি একটু দর্শকদের বলেন, যে কোন ধরনের ট্রিটমেন্ট আপনি জানেন বা কি রোগের সিমটম আপনি কি এগুলো কিছু জানেন? এগুলো বিশেষ কিছু জানে না, তবে আমাদের শিকদারদা যাবতীয় এ ব্যাপারে সহযোগিতা করবেন। একটা জিনিস আপনাকে বলবো যে আপনি এত ভালো ভালো ব্রিড রয়েছে, এই কমার্শিয়ালি এই ব্ল্যাক বেঙ্গল বাছলেন কেন? এটা যেহেতু আমাদের এখানে রেজিস্টার ব্রিড হচ্ছে কি আমাদের ব্ল্যাক বেঙ্গল, হ্যাঁ, সেহেতু দেশি ব্রিড, সেই দেশি ব্রিড নিয়ে আমি কাজ করতে চাইছি। আমরা যেটা জানি যে ব্ল্যাক বেঙ্গলের মাংসের চাহিদা খুবই বেশি অন্য ব্রিডগুলোর থেকে। এই মাংসের চাহিদা কি আপনার এলাকায় খুবই বেশি? হ্যাঁ, বেশি আছে। করতে চাইছেন? মাংসের চাহিদা যথেষ্ট বেশি। একটা ছোট্ট জিনিস জানতে চাইবো, এটা জানা উচিত না, ঝাড়গ্রামে অনেক গ্রেজিং এরিয়া রয়েছে, আপনি গ্রেজিংয়ে পালন করবেন না আপনার স্টল ফিডিংয়ে রাখতে চাইছেন? আমি পালন করতে চাইছি গ্রেজিংয়ে,
যেহেতু বিশাল এরিয়া গ্রেজিং এরিয়া আছে, বেশিরভাগ হচ্ছে গ্রেজিং প্রসেসে আমি পালন করব। দাদা আপনি তো বলছেন গ্রেজিংয়ে আপনি পালন করবেন, আপনাদের পুরুলিয়া জেলাতে কী ধরনের গাছ বেশি দেখা যায়, যে গাছগুলো আপনার যেমন আমাদের এখানে সুবাবুল আছে, লম্বু পাতা খাওয়ানো যায়, তারপর এই ধরনের কিছু কিছু গাছ রয়েছে যেগুলো আমরা কাঁঠাল পাতা, এই ধরনের গাছগুলো আমরা যখন খুব বর্ষা হয় না তখন এগুলোকে গাছ যদি থাকে সেগুলো পেড়ে আমরা খাওয়াতে পারি বা ভেঙে আমরা খাওয়াতে পারি। আপনি তো গ্রেজিং এরিয়া করবেন, গ্রেজিং যখন করতে পারবেন না, যখন অনবরত বৃষ্টি লেগে থাকে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের একটা ওয়েদার রয়েছে যে কিছু 15 দিন 16 দিন নিম্নচাপ লেগে থাকে, তখন আমাদের এই যে আমাদের নদীয়ার যে ওয়েদার আছে, এই ওয়েদারটা বা আপনার পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম যে ওয়েদার প্রায় একই বলতে গেলে। আমরা যেমন অনবরত বৃষ্টি লেগে থাকলে সুবাবুল, কাঁঠাল পাতা, যেমন আছে লম্বু পাতা, এই ধরনের পাতা কিন্তু খাওয়ায়। আপনাদের ওখানে কমন গাছ কিছু আছে যেগুলো খাওয়াতে পারবেন স্টল ফিডিংয়ের ক্ষেত্রে? যে গাছ যে মাঠে নিয়ে যাওয়ার সময় তো বিভিন্ন ধরনের ঘাস খাবে এবং বনে নিয়ে যাওয়ার সময়ও বিভিন্ন রকম লতা পাতা খাবে, কিন্তু যখনই অনবরত এরকম বৃষ্টি হবে সেক্ষেত্রে যেসব ঘাস, যে সুবাবুল এবং তুত গাছ লাগিয়েছি সেগুলো আমি খাওয়াবো। মানে আপনি আগের থেকে পরিকল্পনা করে রেখেছেন, যখন অনবরত বৃষ্টি হবে আপনি ছাগল বের করতে পারবেন না, তখন সুবাবুল এবং তুতটাকে আপনি জমিতে লাগিয়ে রেখেছি শুধু ছাগলের জন্য। মানে এটা আমরা যেমন ঘাসটাকে এক বছরে কেটে ফেলি, বছরে 3বার 4বার করে কাটি, সুবাবুল কিন্তু একবার ভাঙলে আবার ঘাসের মতনই ভাঙলে আবার হবে, তুতটাও সেরকম। সেক্ষেত্রে আপনার পরিকল্পনাটা খুব ভালো। যারা নতুন দর্শক দেখছেন তাদেরও একটা নতুন পরিকল্পনা দাদা দিল আপনাদেরকে। দাদা ফার্ম হয়তো খুব তাড়াতাড়ি শুরু করবে এবং শুরু করেছে। আমরা দর্শকদের একটা জিনিস জানাতে চাইবো, ব্ল্যাক বেঙ্গলের ক্ষেত্রে কি হয় জানেন, যারা ব্ল্যাক বেঙ্গল করতে চাইছেন বা ব্ল্যাক বেঙ্গল নিয়ে পরিকল্পনা করছেন, যে অনেক ক্ষেত্রে এদের চিকিৎসা খুব সহজ। আর যারা কমার্শিয়ালি অন্য কোনো ব্রিড, যা বাইরের ব্রিডগুলো বা বাইরের রাজ্যের ব্রিডগুলো করতে চাইছেন, সেখানে কিন্তু একটু চিকিৎসা পদ্ধতি একটু জটিল, আর অনেক রোগের সিমটম বুঝতে পারে না অনেক কৃষক, যে এই রোগটা কেন হচ্ছে। বা ব্ল্যাক বেঙ্গলের ক্ষেত্রে কি হয়, যে কিছু কমন কিছু রোগ রয়েছে, আর সেই রোগগুলোর সিমটম প্রথমেই আমরা বুঝতে। শিকদারদা আপনাকে বলেছে যে সব রকমের গাইড করবেন, এক কথায় বলতে পারেন যে এক কথায় কাটবেন না, শিকদারদা আপনাকে বলেছে যে সব রকম গাইড করবে। এছাড়াও গাইড মানেই বোঝা যাচ্ছে যে চিকিৎসা পদ্ধতি কেমন করে করতে হবে, কখন ভ্যাকসিন করতে হবে, কী ধরনের ভ্যাকসিন। এছাড়াও ফার্ম থেকে কিছু কিছু ভ্যাকসিন করিয়ে দিয়েছে, সেগুলো নিয়ে তো টেনশন নেই। শিকদারদাকে একটু ডেকে নিতে পারি কি, একটু কথা বলা ভালো বা দর্শকদের সামনে। দাদা একটু আসেন। ইতিমধ্যে সবাই চেনেন যে সুব্রত শিকদার গোট ফার্মের ওনার। দাদা আজকে হয়তো ডেলিভারি দিচ্ছে, আজকেই ডেলিভারি দেবে, আজকে 30 পিস যাবে। হ্যাঁ 30 পিস যাবে। 30 পিস এর সঙ্গে যে মেল ফিমেলের কীরকম যাবে? না মেল ফিমেল বলতে ওই 10টা একটা মেল, যেহেতু পরের লটে তো আবার মাল যাচ্ছে, তাই এই ক্ষেত্রে এখন দুটো মেলই যাবে আপাতত। দুটো মেল? হ্যাঁ 30টা 28টা ফিমেল যাবে, দুটো মেল যাবে। আর পরের লটে তখন আমরা ওই 10টা মেকআপ করে দেবো, মানে 100টার সঙ্গে যে আমার 10টা মেল লাগবে আমি 10টা মেল মেকআপ করে দেবো, মানে 100টা ফিমেল যাবে, 10টা মেল যাবে, মানে 110টা টোটাল মাল যাবে। এটা সম্পূর্ণ ব্ল্যাক বেঙ্গলের খামারই? পুরো ব্ল্যাক বেঙ্গল, অনলি ব্ল্যাক বেঙ্গল। দাদা আপনার কাছ থেকে কেউ যদি মাল নিতে চায় সরাসরি আপনার সঙ্গে যোগাযোগ করতে পারে, আপনার নাম্বার দেওয়া থাকবে। শুধু ব্ল্যাক বেঙ্গলের উপরই কাজ করেন? পুরো ব্ল্যাক বেঙ্গল।